আজকে যে বিষয়টি একটি ওয়্যারলেস কিবোর্ডের রিভিউ করব। সো এই কিবোর্ডটি আমি গত 2-3 দিন ধরে ইউজ করছি। সো এটার বিভিন্ন ফিচার সম্বন্ধে আলোচনা করব। এবারটা কীভাবে কাজ করে, কীভাবে অন চার্জ সব কিছু সম্বন্ধে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের পাশেই থাকবেন। তো প্রথমে এটিকে আনবক্সিং করলে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে একটি কিবোর্ড, একটি ইউজার ম্যানুয়াল পেলাম। এখানে লেখা আছে এটি কীভাবে ইউজ করতে হবে। তারপরেই রয়েছে একটি কিবোর্ড। এটি আমাদের মূলত এই কিবোর্ডটি আমরা দেখাবো, ঠিক আছে। এরপর আছে একটি পাওয়ার কেবল, যেটি দিয়ে আপনি এটাকে কিবোর্ডটাকে চার্জ করতে পারবেন। আর হচ্ছে প্যাকেট। সো এটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। সব মিলিয়ে খরচ পড়েছে, ডেলিভারি চার্জ সহ খরচ পড়ছে 460 টাকা। তো এটা কীভাবে কাজ করে সবই দেখাবো। এর কিছু ফিচার রয়েছে, যেমন এটা মাউস আছে, প্লাস এখানে কিবোর্ড, আর এখানে বিভিন্ন ধরনের লাইট জ্বলে। লাইট কীভাবে জ্বলে দেখুন, এখানে যদি আমি এফএন বাটন আছে, এফএন চেপে ধরে রেখে F2 চাপ দিই, লাইট পরিবর্তন হবে, ঠিক আছে। এখানে 3টা কালার, আর আরও কালার আছে, সেগুলো অটোমেটিক আসবে কিছুক্ষণ পরে। আচ্ছা, এর ভেতরে কি আছে? ভেতরে আছে, ব্যাক সাইড খুললে পাওয়া যাবে একটি ব্যাটারি ভেতরে দেওয়াই থাকবে। আর এখানে একটি ডোঙ্গল থাকবে। তো এখানে এই ডোঙ্গলটি থাকবে, এটির দ্বারাই কম্পিউটার কানেক্টেড হবে, ঠিক আছে। দেখুন এখন ডিসকানেক্টেড, সেজন্য লাইট জ্বলছে নিচ্ছে। যখন কানেক্টেড থাকবে তখন কিন্তু এই লাইট জ্বলবে, নিবে না। সো আমি এটাকে কানেক্ট করছি আমার পিসিতে। এবার এটা কিন্তু আমার পিসিতে কানেক্ট হয়ে গেছে। এবার দেখুন, এটা দিয়ে আমি যদি এটার মাউস প্যাড লড়াই, দেখুন এটার মাউস কাজ করছে, এটা আমি দেখিনি। এবার দেখুন, এটা হচ্ছে রাইট মাউস, ঠিক আছে। আমি মাউস দিয়ে কাজ করতে পারবো। তাছাড়া যে কোনো কিছু আমি ওপেন করতে পারবো। এখানে রয়েছে দেখুন একটি হোম বাটন, এই যে হোম বাটন। আমি যদি হোম বাটনে ক্লিক করি, সাথে সাথে ব্রাউজারে চলে যাবে। দেখুন ক্লিক, সরাসরি ব্রাউজারে চলে গেছে। এটা হোম বাটনের কাজ। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ ফিচার রয়েছে এছাড়া এটাতে সুন্দরভাবে গেম খেলার জন্য কিছু অপশন দেওয়া আছে। প্লাস যদি আমি একটি শোটি ওপেন করি, দেখুন আমি যদি সাউন্ড বাড়াতে চাই, দেখুন লাইটের কালার কিন্তু পরিবর্তন হচ্ছে, বিভিন্ন ধরনের কালার আসছে। দেখুন সাউন্ড বাড়বে। আবার যদি এখানে চাপ দিয়ে ধরে রাখি, সাউন্ডটা কমবে অটোমেটিক, ঠিক আছে। এখানে অনেক সুন্দর অপশন দেওয়া আছে। তো এই কিবোর্ডটি আপনারা সহজে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 460 টাকা। আর দারাজ থেকে নিলে ডেলিভারি চার্জ সহ 460 টাকা। আর দোকান থেকে যদি আপনারা কিনতে চান, অবশ্যই 500-র মতো পড়ে যাবে। তো যাই হোক, এই কিবোর্ডটি অনেক কাজের, আপনারা চাইলে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।